প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আসলাম শিপ এবং ডেয়ারি গোটস অর্থাৎ ভেড়া এবং দুধের জন্য যে ছাগল পালন করা হয় সেই সেকশন। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেড়া, বিভিন্ন প্রজাতির ভেড়া, অনেক বড় বড় ভেড়া। এই দেখেন, এটা অনেক বড়। এই লেফট সাইডে আছে ভেড়া, অনেক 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 প্রজাতির ভেড়া। এগুলো ক্যামেরায় ছোট দেখা গেলেও অ্যাকচুয়ালি অনেক বড়। হাজার হাজার মানুষ এসেছে মেলায়। আমি এই মুহূর্তে শুধু একটি সেকশনে আছি বিধায় আপনারা সকল মানুষ দেখতে পাচ্ছেন না, কিন্তু অনেকগুলো সেকশন রয়েছে যেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের দেখাবো। ল্যাম্প, এটা সাদা ল্যাম্প। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কালো কালো প্রজাতির ল্যাম্প, অনেক বড় বড় ল্যাম্প এগুলা। এই পাশে আপনারা ছাগল দেখতে পাচ্ছেন, বড় বড় ছাগল। এগুলোকে কাপড় পরায় রাখা হয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির ছাগল আপনারা দেখুন। এই ভেড়াগুলোর গায়ের থেকে লোম কেটে নেওয়া হয়েছে। আপনারা জানেন কয়েক মাস অন্তর অন্তর ভেড়ার গা থেকে লোম কাটা হয়। এগুলো লোম কাটা ভেড়া। এগুলোর গায়ে যখন লোম হয় তখন অনেক বড় বড় দেখা যায় এই ভেড়াগুলো। এখানে ভেড়া যে গাইডরা রয়েছে তারা এগুলো দিয়ে বিভিন্ন ধরনের খেলা প্রদর্শন করে জনগণের জন্য এবং তারা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ভেড়া, বিভিন্ন কালারের ভেড়া, এবং এই যে গাইডরা এরা এখানে জব করে, মূলত বিভিন্ন স্টুডেন্টরাও পার্ট টাইম জব করে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় ভেড়া, ছোট ছোট বাচ্চারা এই ভেড়া নিয়ে খেলা করছে। পিছনে অনেক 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 ভেড়া রয়েছে। এই সেকশনটা ভেড়া এবং দুধওয়ালা ছাগলের জন্য, যে ছাগলগুলো থেকে এরা দুধ বিক্রি করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা একটি বড় ছাগল দেখতে পাচ্ছেন। মূলত আজকে এই ছাগল এবং ভেড়াগুলোকে পরীক্ষা নিরীক্ষা এবং বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ করে প্রস্তুত করা হচ্ছে আগামীকাল জনগণের সামনে প্রদর্শন করানোর জন্য। আপনারা একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি মূলত এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আমি আমার আগের ভিডিওতে বলেছি এই মেলায় আমি অনেকগুলো ভিডিও করেছি যেগুলোকে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এর আগে দুটো ভিডিও আপনারা দেখেছেন। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন। দেখা হবে অন্য ভিডিওগুলোতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।